হাই ফ্রেন্ডস, লেটস মেক স্যুপ ফর মোমো। আমার কাছে এখন লকডাউন যা যা আছে ঘরে তা দিয়ে আমি করছি। গাজর আর একটু বিনস ছোটো ছোটো করে কেটে নিয়েছি, মাশরুম নিয়েছি, মাশরুম শুধু ওপরের পোর্শনটা নিয়েছি, এবং এখানে নিয়েছি ডালের উপরের যে জলটা দেখুন এটা নিয়েছি, আর একটু ব্ল্যাক পেপার মানে গোলমরিচের গুঁড়ো, নুন ইউজ করব আর বাটার দিয়ে করব। সো লেটস স্টার্ট, লেটস গো টু প্যান। সবজি অ্যাড করে দিলাম, একটু ব্ল্যাক পেপার পাউডার, ডালের জলটা আমি অ্যাড করে দিই, একটু জল অ্যাড করবো, লেটস হ্যাভ স্যুপ get cooked বলছি। এবার অ্যাড করবো মাশরুম, ওকে ইটস ডান। গ্যাস অফ করে দিই। মোমো বানানোর জন্য আমি এখানে আটা নিয়েছি, একটু নুন দেব, তারপর মেখে নেব ডোটা। তেল দেওয়ার কোনো দরকার নেই, জাস্ট জল দিয়ে মেখে নিতে হবে। আমাদের ইন্ডিয়াতে এখন মোমোটা এত বেশি প্রচলন হয়ে গেছে, সবাই মোমো খেতে পছন্দ করে এবং অ্যাজ এ স্ট্রিট ফুড, স্পেশালি ইয়াং জেনারেশন স্ট্রিট ফুডে মোমোটা খুবই প্রেফার করে। আটা মাখা হয়ে গেছে, আটা রেস্ট করুক। বাই দিস টাইম আমি স্টাফিং রেডি করবো। ওকে, আলু সেদ্ধ করা নিয়েছি আমি, আলু স্টাফিং করব আমি আজকে মোমোতে। তো আলু সেদ্ধ করে নিয়েছি এবং তাতে নিয়েছি গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কা কুচি, সেটার মধ্যে মিক্স করে দিয়েছি আমি। এবার একটু নুন অ্যাড করবো আর বাটার to make it creamy. I'll add butter. এবার আলুটা ভালো করে ম্যাশ করে মেখে নেব। এতে আর এক্সট্রা কিছুই আমি দেব না, দিস বাটার উইল মেক ইট টেস্টি। হাত দিয়ে মেখে নিলাম আমি। ওকে, আমার স্টাফিং রেডি হয়ে গেছে। ওকে, স্টাফিং রেডি আছে, আটাও সেট হয়ে গেছে। এবার চেলি করে নেব। ওকে, এবার বেলে নেব। বেলে এটা প্লেটে রেখে দেব, তারপর স্টাফিং করব। ওকে, এবার বেলে নেব লেচিগুলো এবং বেলে প্লেটে রেখে দেব, তারপর স্টাফিং করব।
প্লেট, যে প্লেটে আমি মোমো বানাবো সেই প্লেটটাকে আমি তেল দিয়ে গ্রিস করে নিচ্ছি। এবার স্টাফ করার পালা। মোমোগুলো রেডি হয়ে গেছে। এবার মোমো মেকারে প্লেটটা বসিয়ে দিচ্ছি। মোমো মেকারে অলরেডি জল আমি বসিয়ে দিচ্ছি এবং স্টিম ক্রিয়েট হয়ে গেছে, স্টিম অলরেডি ফর্ম হয়ে গেছে। এই প্লেটটা জাস্ট বসিয়ে দেবো। ওকে, মোমো সেদ্ধ হয়ে যাক, 10 মিনিট পরে আসছি। স্যুপের সাথে খাবো আজকে আমি।